হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি তোমাদের একটি নদী ঘুরিয়ে দেখাবো। বেশ কয়েকদিন আগে ডব্লিউবিসিএস প্রিলিমস পরীক্ষা দিতে গিয়ে এই কোশ্চেনটি এসেছিল যে কোন শহরটি করলা নদীর তীরে অবস্থিত। তো আমি নামটি শুনে থাকায় জলপাইগুড়ি উত্তর করে আসি, কিন্তু নদীটি দেখার খুব ইচ্ছা ছিল। সেই কারণে আজ করলা নদীর তীরে আমি চলে এসেছি। এটি হচ্ছে করলা নদী। এই নদীটি জলপাইগুড়ি জেলায় অবস্থিত। ফুলবাড়ি থেকে গাজলডোবা যাওয়ার রাস্তাতে এই করলা নদীর ব্রিজটি পড়ে। এই বর্ষাতে খুবই সুন্দর হয়ে উঠেছে এই নদীটি। তোমাদের দেখে কেমন লাগলো জানিও।